রেফ্রিজারেটর থেকে বলছি। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের পুরাতন মাল নিয়ে। যারা কম দামের ভিতরে পুরাতন ও ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো অনেকেই বলেন ভাই আপনারা এই মালগুলা কিভাবে কি কানেক্ট করেন বা এগুলো ভালো হবে কি না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলছি, আমাদের এগুলো হলো এক্সচেঞ্জের মাল, কিছু জাহাজের মাল সেই ক্ষেত্রে। আর আমাদের এখানে অনেকে বলেন ভাই রিপেয়ারিং করে আপনারা বিক্রি করেন কি না। তো আমাদের এখানে যেটা রিপেয়ারিং করা হয় সেটা আমরা বললেই দিই যে এটা রিপেয়ারিং করা হয়েছে। তো বেশিরভাগ আপনার রানিং কেনা আর বেশিরভাগ আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তা কথা না বেরিয়ে চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ভিডিওটা হচ্ছে অনেকে হয়তো বলেন যে ভাই ওয়ারেন্টিটা কীভাবে দেন। আমাদের ওয়ারেন্টিটা হচ্ছে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে নাই। আর কারো যদি আপনি ঢাকার বাইরে নেন সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা দিতে পারবো। চলুন বেশ কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। স্টপ করছেন? তো ফার্স্টে আপনাদের দেখাবো ওয়ার্লপুলের একটি ফ্রিজ, নন ফ্রস্টের। এটা আপনার সম্পূর্ণ রেড কালার। এটা হচ্ছে আপনার ওয়ার্লপুল। এটা আপনার 12 সেফটির মালটা, খুব ফ্রেশ। এটা আপনার ডিপ, এটা হচ্ছে নর্মাল। সম্পূর্ণ ফ্রেশ মাল, অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তারপর আরেকটা দেখাচ্ছি ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, ফ্রস্টের ভিতরে একদম বিগ সাইজ। যারা দোকানের ক্ষেত্রে বা বড় ফ্যামিলি সেক্ষেত্রে এই ফ্রিজটা আপনি ইউজ করতে পারবেন। এটা ওয়ালটনের সবচেয়ে বড় 20 সেফটির মাল। এটা আপনার ডিপ, এটা হচ্ছে আপনার নর্মাল। ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক বড়। দোকানে, রেস্টুরেন্টে বা বাসা বাড়ি সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি আপনার হিটাসি ব্র্যান্ডের একটি ফ্রিজ। এটা আপনার হলো 16 সেফটির একটা। দেন কালারটা খুব সুন্দর, একদম নিউ, একদম ফ্রেশের ভিতরে। দেখাচ্ছি ডিপ, এটা হচ্ছে আপনার ডিপ নন ফ্রস্টের। আর নর্মালটাও দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার নর্মাল, একদম ফ্রেশ। তো প্রত্যেকটা মালে আমাদের ঢাকার ভিতরে 10 বছরের ওয়ারেন্টি আছে, তাহলে আনটাচ। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি আপনার মিনি ফ্রিজ, যাদের ছোট ফ্রিজ লাগে এক ডোরের বা স্কোয়ারের ক্ষেত্রে বা বোতল বা ঠান্ডা পানি খাবেন সেক্ষেত্রে। এটা হচ্ছে আপনার ইলেকট্রা। দেখেন এটা আপনার ওই যে ছোটো একটা, ওটা হলো ডিপ, আর বাদ বাকি আপনার নর্মাল। মালটা খুব ফ্রেশ, অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 5,000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি আপনার ডিপ ফ্রিজ, হাইস ডিপ ফ্রিজ এক ডোরের। আপনার সম্পূর্ণ হলো এক ডোর, ফ্রেশ, আপনার জাহাজের মাল। এই যে দেখাই, এটা হলো সম্পূর্ণ ডিপ। এটা রেস্টুরেন্টে বা দোকানের ক্ষেত্রে বা যাদের ডিপ লাগে বড় সেক্ষেত্রে আপনার 300 লিটার হবে, একদম ফ্রেশ। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়। তারপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মাইলস্টোন, আপনার ডয়ের সিস্টেম, যাদের ডয়ের লাগে সেই ক্ষেত্রে 12 সেফটি। উপরে নর্মাল আর নিচেরটা হচ্ছে আপনার ডিপ। ডিপটা অনেক বড়, দেখেন ডিপটা অনেক বড়। তো আপনার সিস্টেম দুটোটা আপনি ডিপ দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ের দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ের ছাড়াও ইউজ করতে পারবেন, অপশান দুটোটাই। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়। এই ফ্রিজটার দাম 7,000 টাকা, আনটাচ। তারপর দেখাচ্ছি আরেকটা ফ্রিজ, সেটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ। এটা হলো জাহাজের এক ডোরের, এটা হলো জাহাজের একটি ফ্রিজ। এটা আপনার টেম্পারেচার, ডিজিটাল সব কিছু। দেখেন বিগ সাইজ, আপনার 270 লিটার এটা। তো
তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়। তারপর একটা দেখাবো আপনাদের ডাবল ডোরের একটি ফ্রিজ, এলজি ব্র্যান্ডের একটি ফ্রিজ। এটা আপনার খুব সুন্দর একটা মাল, সাইড বাই সাইড। এটা আপনার ডিজিটাল, এটা আপনার পানি পুনি সব কিছু খেতে পারবেন। এটা দেখা যায় আপনার এলজি ব্র্যান্ডের আপনার ডাবল ডোর, আপনার আনটাচ, খুব সুন্দর একটা মাল। এটা আপনার হলো এখানেও আপনার পানি পুনি সব কিছু আপনি রাখতে পারবেন, খেতে পারবেন ঠান্ডা ঠান্ডা করার জন্য। এটা দেখাচ্ছি আপনার ভিতরে। এই শার্টটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণটা ডিপ। আপনার ডয়ার তাক এটি সেলফ আরও আছে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণটা নর্মাল, এলইডি লাইট সব কিছু বিশাল। এটা আপনার হলো 758 লিটার, মানে এলজির সবচেয়ে বড় মাল, 758 লিটার। খুব সুন্দর একটা ফ্রিজ এটা। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। তো প্রত্যেকটা মেলে আমাদের ওয়ারেন্টিও আছে। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন 35,000 টাকা। তবে আসলে ইনশাল্লাহ যেটুকু করার আমরা করব। তারপর আরেকটা দেখাচ্ছি আপনার সুপার ইয়ার স্টোন, খুব বড় একটা ফ্রিজ। এটা আপনার ডয়ার সিস্টেমের, এটা সেফটির হিসাব করতে গেলে আপনার 18 সেফটির একটি ফ্রিজ। এটা আপনার উপরে নর্মাল, আপনার ডেকোরেশন যা আছে সব কিছু আছে। এটা আপনার ওয়াশ হবে, এটা মালটা আসছে, এটা ওয়াশ হবে। এটা আপনার ডয়ার, এটা আপনি যে ডেকোরেশন সব কিছুই আছে। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। খুব বড় একটা ফ্রিজ। তো পরে আরেকটা দেখাচ্ছি আপনার মাইলস্টোনের, আপনার 14 সিফটি, উপরে ডিপ, নিচে ডিপ, উপরে নর্মাল, অরিজিনাল গ্যাস কম্প্রেসার। আমাদের প্রত্যেকটা মাল 4-5 দিন চালিয়ে আর টেস্ট করে তারপরে আমরা অ্যাড দিই। উপরে নর্মাল, নিচে ডিপ। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়। তো আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, স্যামসাং ব্র্যান্ডের একটি ফ্রিজ, তা নন ফ্রস্টের, 16 সিফটি, তবে একদম নতুন, ফ্রেশ, আনটাচ। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, হোয়াইট কালারের। এটা হচ্ছে আপনার ডিপটাও অনেকটা বড়। এটা হচ্ছে নর্মালটা অনেক বড়, পকেট সব কিছু। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ, যারা ইউজ করবেন সেক্ষেত্রে বুঝবেন। তো ঢাকার ভিতরে আমাদের ওয়ারেন্টিটা আছে, 10 বছরের ওয়ারেন্টি। এই ফ্রিজটা পেয়ে যাবেন আমাদের কাছে 9,000 টাকা। তারপর আরেকটা দেখাচ্ছি হিটাসি ফ্রিজ, 12 সিফটি, নন ফ্রস্টের, খুব সুন্দর একটা ফ্রিজ। উপরে ডিপটা অনেকটা বড়, নিচে নর্মাল, খুব সুন্দর একটা ফ্রিজ। অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তারপর আরেকটা দেখাচ্ছি স্যামসাংয়ের, নন ফ্রস্টেরই, আপনার 14 সিফটি, উপরে ডিপ, নিচে নর্মাল। দেখেছেন উপরে ডিপ, নিচে নর্মাল। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তারপর আরেকটা দেখাচ্ছি ট্রান্সট্রেডের মাল, আপনার ফ্রস্টের ভিতরে, খুব সুন্দর একটা ফ্রিজ। দেখেন এটা হচ্ছে আপনার উপরে ডিপ, এটা হলো ফ্রস্ট টাইপের, এটা হচ্ছে উপরে ডিপটা অনেকটা বড়। যারা মিডিয়াম সাইজের বা 4 জন 5 জন সেক্ষেত্রে তো নিতে পারবেন, বা ব্যাচেলারের ক্ষেত্রে।
এটা হচ্ছে আপনার নর্মাল, খুব সুন্দর, ডেকোরেশন খুব ফ্রেশ। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে 7,000 টাকায়। তারপরে আরেকটা দেখাচ্ছি স্যামসাংয়ের 14 শিফটের একটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের, এটা আপনার উপরে ডিপ, এটা আপনার মালটা আসছে, এটা ওয়াশ হবে, নিচে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, আনট্রাস অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন 8,500 টাকা। তো আমাদের আসার ঠিকানা আমরা দিয়ে দেবো। আমাদের যারা আমাদের ফ্রিজগুলো কিনবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, আমাদেরকে ফোন দিবেন, তাহলে আমরা দেখা দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন।